পেঁয়াজ মিন্টুবার একটি শর্টপুটি হিট, মাশাআল্লাহ সাইজটা খুব সুন্দর। এই যে চপচপ ভাই, ও বহুত দিন পরে ভিডিওতে বন্দি হয়েছে। শর্টপুটিটা ভালো সাইজ। আর কি পেয়েছেন ভাই? আর পাইছি নলা। কতটি? নলা দুইটা আর হলো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু ঢাকা ফিশ ব্লগ চ্যানেল। তো ভিউয়ার্স, আজকে আমরা আসলাম আবারও খাসুর, সাথে আছে সালাম ভাই। আজকে কি হবে? র্যান্ডম মাইর। হ্যাঁ ইনশাআল্লাহ আজকে র্যান্ডম মাইর হবে। আজকে র্যান্ডম মাইর হবে। তো আমরা কমে যাব নৌকা ভাড়া নিয়ে, আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে মাছ ধরা দেখাবো। আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, যাতে আমরা সবসময় আপনাদেরকে এন্টারটেনমেন্ট দিতে পারি। আর মাছ লাগাই দো চলো বল পিক পিক। পেঁয়াজ মিন্টুবার একটি শর্টপুটি হিট, মাশাআল্লাহ সাইজটা খুব সুন্দর। এই যে চপচপ ভাই, ও বহুত দিন পরে ভিডিওতে বন্দি হয়েছে। শর্টপুটিটা ভালো সাইজ। আর কি পেয়েছেন ভাই? আর পাইছি নলা। কতটি?
নলা 2টা আর হলো গইনা কয়েকটা পুরি 1-2 কেজি আলহামদুলিল্লাহ যা পাইছি যাক আলহামদুলিল্লাহ। লাখ শুকরিয়া। তো এখন চলে যাওয়ার সময় আমরা আমাদের কাছে আসছি। এই যে আমার বন্ধু, ও মাই গড, বন্ধু কত বড় দেখাও। ওফ, খুব সুন্দর সাইজ পুরি। রোজ করে টেস্ট করতে এই যে মিন্টু ভাইয়ের পুরি মাছ। কি নতুন বইছে এই যে একটু আগে বহাইলো। মারছে পুরা দল করে আলাদা মারছে মাছ মারা থাকে না। তারপরে তো বেলার লগে দিয়ে লাগাই আর চার করে আবার মারলাম 10-15টা। ভালোই মাছ দেখেন নাই? এই শাইন ভাই, কিটা খুব সুন্দর, সব দেশি পুরি। জায়গা মাইর হয়ে গেল গা কি আর মাই ওই জায়গার মায়ের বন্ধ হইব না, ওই জায়গা মারতে পারলে মাছের অভাব নেই। পানিও বেশি ভাই, পানি অনেক কিন্তু বেশি দেওয়া লাগে না, আধা সিপ। দোষ রে কি পুরি? ময়না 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 কথা কয় না। এই কি পুরি? এই যে রফিক ভাই গইনা উঠাইছে, বাহ, আঙ্গরা আসি আছে, আইসি না আমরা ভিডিও করতে। এই যে দেশি পুরি দেখেন, খুব সুন্দর সাইজ দেখছেন মিয়া। আমরা এখন চলে যাব, তো আমাদের মাছগুলো দেখাই। সালাম ভাই, আপনি কি পেয়েছেন দেখান। মাশাআল্লাহ ভালো মাছ পেয়েছে, একটু ছড়াই দেন। ভালো মাছ পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার মাছগুলো দেখাই। রাপি ভাই পাইছে, ছোট ভাই ভালো মাছ পাইছে। সবলা নদীতে আমরা আসছিলাম, আইসা আমরা মাছ পাইছি। এগুলো মোটামুটি ভালো মাছ পাইছি। দেখেন হ্যাঁ দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ রাপি ভাই ওটা